বর্তমান বিশ্ব পরিস্থিতিতে অনেকেই হয়তো শুনে থাকবেন অ্যাটাক হেলিকপ্টারের কথা। তবে জানেন কি বিশ্বের প্রথম অ্যাটাক হেলিকপ্টার কোন দেশের তৈরি? 1967 সালে আবিষ্কার হওয়ার পর থেকে এখন পর্যন্ত বিশ্ব দেখেছে 27 ধরনের মিলিটারি অ্যাটাক হেলিকপ্টার। এর মধ্যে কোনটি বিশ্ব সেরা? উন্নত প্রযুক্তি, অস্ত্র আর পারফরমেন্সে কোনটি সবচেয়ে এগিয়ে? সুপ্রিয় দর্শক, আজ আমরা জানবো এমন 5টি অ্যাটাক হেলিকপ্টারের কথা যেগুলো বাকিদের ছাড়িয়ে পৌঁছে গেছে অনন্য উচ্চতায়। এই তালিকা করা হয়েছে হেলিকপ্টারগুলোর পারফরমেন্সের কম্বাইন্ড স্কোর, গতি, নিরাপত্তা ব্যবস্থা, টিকে থাকার ক্ষমতা, ফায়ার পাওয়ার ও অ্যাভিওনিক্স বা উন্নত প্রযুক্তির ব্যবহারের উপর নির্ভর করে। আমেরিকা 1967 সালে বেল H-1 কোবরা নামে বিশ্বের প্রথম অ্যাটাক হেলিকপ্টার তৈরি করে। বর্তমানে যুদ্ধবিমানের পাশাপাশি অ্যাটাক হেলিকপ্টার হয়ে উঠেছে যে কোনো দেশের আকাশসীমা প্রতিরক্ষা, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তা এবং যুদ্ধক্ষেত্রের অন্যতম অস্ত্র। জটিল সব প্রযুক্তি ও উচ্চ নির্মাণ ব্যয়ের কারণে বিশ্বের খুব কম দেশের হাতেই আছে এই আধুনিক যুদ্ধাস্ত্র। চলুন দেখে আসি বিশ্বের সেরা, আধুনিক ও ভয়ঙ্কর 5টি অ্যাটাক হেলিকপ্টার। এই তালিকায় স্থান দেওয়া হয়েছে সার্ভিসে থাকা অ্যাটাক হেলিকপ্টারগুলোকে। 5 নম্বরে আছে ফ্রান্স ও জার্মানি যৌথ উদ্যোগে তৈরি মাঝারি মানের অ্যাটাক হেলিকপ্টার ইউরোকপ্টার টাইগার। এটি ফ্রান্স ও জার্মান সেনাবাহিনীর সার্ভিসে যোগ হয় 2002 সালে। বর্তমানে অস্ট্রেলিয়া ও স্পেনের সেনাবাহিনীও এটি ব্যবহার করে। আফগানিস্তান, লিবিয়া ও মালির যুদ্ধক্ষেত্রে এর ব্যবহার ছিল চোখে পড়ার মতো। এতে নিরাপত্তার জন্য ব্যবহার করা হয়েছে স্টেলথ প্রযুক্তি। এটি অ্যাটাক ও ফায়ার সাপোর্ট বা এসকর্ট দুই ধরনের কাজই করতে পারে। অ্যাটাক ভার্সনে কোনো ক্যানন না থাকলেও আছে ট্রিগ্যাট বা HOT-3, অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল, আনগাইডেড রকেট ও স্টিঙ্গার এয়ার টু এয়ার মিসাইল। এসকর্ট ভার্সনে আছে 30 মিলিমিটার ক্যানন, আনগাইডেড মিসাইল, মিস্ট্রাল এয়ার টু এয়ার মিসাইল। সর্বোচ্চ গতি ঘন্টায় 167 মাইল এবং ফুয়েল রেঞ্জ 500 মাইল। 4 নম্বরে আছে রাশিয়ার প্রথম ডেডিকেটেড অ্যাটাক হেলিকপ্টার Mi-28 হ্যাভক। এটি একটি অল ওয়েদার, ডে নাইট, 2-সিটেড ও ভারী বর্মে সজ্জিত বিশ্বসেরা মানের অ্যাটাক হেলিকপ্টার। এটি রাশিয়ার সেনাবাহিনীর সার্ভিসে প্রবেশ করে 2006 সালে। এতে ভারী বর্মে সজ্জিত ককপিট ছাড়াও ক্রুদের জন্য আছে এমার্জেন্সি এসকেপ সিস্টেম। অস্ত্র হিসেবে থাকে আনগাইডেড রকেট পড, 18টি আটাকা বা এম সিরিজের অ্যান্টি ট্যাঙ্ক ও অ্যান্টি আর্মার গাইডেড মিসাইল ও একটি 30 মিলিমিটার ক্যানন। এমার্জেন্সির সময় সর্বোচ্চ 3 জন যাত্রী পরিবহন করতে পারে। সর্বোচ্চ গতি ঘন্টায় 199 মাইল এবং ফুয়েল রেঞ্জ 286 মাইল। 3 নম্বরে থাকা অ্যাটাক হেলিকপ্টারটিও রাশিয়ার তৈরি, নাম কামোভ KA-52, যাকে হোকম বিও নামে ডাকা হয়। এটি বর্তমান বিশ্বের অন্যতম সেরা প্রযুক্তির ও দ্রুতগতির অ্যাটাক হেলিকপ্টার। এটি একটি মাল্টি রোল, প্রচণ্ড শক্তিশালী, সহজে নিয়ন্ত্রণযোগ্য এবং নতুন প্রজন্মের অল ওয়েদার ডে নাইট অ্যাটাক হেলিকপ্টার। এর আর্মার এত পরিমাণ শক্তিশালী যে 23 মিলিমিটার ক্যানন ফায়ারও মোকাবেলা করতে পারে। পাইলটের নিরাপত্তার জন্য আছে ইনজেকশন চেয়ার। অস্ত্রের মধ্যে আছে 30 মিলিমিটার ক্যানন, 12টি ভেকর বা AT-9 স্পাইরাল, অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল অথবা 4টি ইগলা-5 এয়ার টু এয়ার মিসাইল এবং আনগাইডেড রকেট পড। এছাড়াও আছে ব্যাটলফিল্ড ম্যানেজমেন্ট সিস্টেম ও অন্য হেলিকপ্টারের সঙ্গে তথ্য আদান প্রদানের ব্যবস্থা। ঘন্টায় সর্বোচ্চ গতি 193 মাইল এবং ফুয়েল রেঞ্জ 746 মাইল। 2 নম্বর স্থানে আছে আমেরিকার তৈরি অ্যাটাক হেলিকপ্টার বেল H-1Z ভাইপার। সেনাবাহিনীর সার্ভিসে প্রবেশ করে 2010 সালে এবং মেরিন সৈন্যরা এটি ব্যবহার করে থাকে। এতে আছে নতুন ধরনের ইঞ্জিন ও রোটার, সেরা মানের ট্রান্সমিশন সিস্টেম, সর্বাধুনিক মানের প্রযুক্তি ও টার্গেটিং সিস্টেম এবং শব্দ লুকানোর জন্য ইনফ্রারেড সাপ্রেশন সিস্টেম। অস্ত্রের তালিকায় আছে 20 মিলিমিটার 3 ব্যারেল ক্যানন, হেলফায়ার অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল, আনগাইডেড রকেট পড ও সাইড ওয়াইন্ডার ফায়ার অ্যান্ড ফরগেট এয়ার টু এয়ার মিসাইল। সর্বোচ্চ গতি ঘন্টায় 210 মাইল এবং ফুয়েল রেঞ্জ 445 মাইল।
বিশ্বের 1 নম্বর অ্যাটাক হেলিকপ্টারটি কোন দেশে? অবশ্যই আমেরিকার। নাম বোয়িং AH-64E অ্যাপাচি গার্ডিয়ান, যা সার্ভিসে প্রবেশ করে 2011 সালে। এটি বহু যুদ্ধে পরীক্ষিত অ্যাটাক হেলিকপ্টার। এর নাকের ডগায় সংযুক্ত আছে বিশ্বসেরা মানের লং বো ফায়ার কন্ট্রোল রাডার। আরও আছে বিশ্বসেরা টার্গেটিং, ব্যাটল ম্যানেজমেন্ট, কমিউনিকেশন ও নেভিগেশন সিস্টেম এবং আর্মার্ড ককপিট। অস্ত্র হিসেবে আছে 30 মিলিমিটার ক্যানন ও হেলফায়ার 2 অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল। সর্বোচ্চ গতি ঘন্টায় 187 মাইল এবং ফুয়েল রেঞ্জ 296 মাইল। নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN 24 টেলিভিশন বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।